হ্যালো গাইজ, ওয়েলকাম ব্যাক টু দ্য চ্যানেল। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে নতুন খাবার দাবার নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আশা করি তোমাদের ভিডিওগুলো ভালো লাগছে। যদি ভালো লাগে তো লাইক, শেয়ার আর কমেন্ট আর সাবস্ক্রাইবও করে দিও প্লিজ। সো আজকের খাবার দেখাচ্ছি, দেখো খুবই ডিলিশিয়াস। শীতকালের যেরকম খাবার হয় সেরকম দুপুরের খাবার। বেগুন ভাজা, বেগুন ভাজার তরকারি পুরো একদম অল্প দিলে একদম কুরকুরে করে বেগুনটা ভেজেছে। এটা ডাঁটা দিয়ে একটা সামথিং তরকারি, ডাঁটা চচ্চড়ি। ইয়াস, মনে পড়ে গেছে ভাই, ডাঁটা চচ্চড়ি খুবই ভালো খেতে হয়। ডাঁটা চচ্চড়ি একদম পুরো মশলা মশলা করেছে, পুরো মাখা মাখা ডাঁটা চচ্চড়ি। জিভে জল চলে আসছে জাস্ট ডাঁটা চচ্চড়ি দেখে। হ্যাঁ, ডিম সিদ্ধ, প্রোটিন, ফুলকপি আলুর তরকারিটা দেখো গাইস, ফুলকপি আলুর তরকারি খুবই ডিলিশিয়াস খেতে হয় এটা। তোমরা আশা করি খেয়েছো সবাই, তাও দেখো খুবই ভালো দেখতে, খুবই ভালো খেতে। এই হচ্ছে আজকের আমাদের খাবার। শুরু করছি গাইস, এনজয় করো। ওকে, এনজয়। চলে গেছে মারটা ওই মারটা মারা লেভেল আছে সবাই, ওই ঝাল ঝাল Jadi hati-hati. Apa boleh makan? Boleh. হোপফুলি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। তোমরা যদি এত দূর দেখছো নিশ্চয়ই তোমাদের ভালো লেগেছে। সো লাইকটাকে ট্যাপ করো, ওকে প্লিজ লাইকটাকে ট্যাপ করো একটু, আর সাবস্ক্রাইবটাও করে নাও, তাহলে পরের বারের নোটিফিকেশান তোমরা পেয়ে যাও। ওকে, বাই বাই, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকো সবাই।